অনেক রাত্রি, কোনো শব্দ নেই কোথাও। আলো নিভিয়ে দিয়েছি অনেকক্ষণ। জানলা দিয়ে স্ট্রিট ল্যাম্পের আলো দেখা যাচ্ছে বাইরে। আমি সেদিকে তাকিয়ে রাত্রির বয়স বেড়ে যাওয়া দেখছিলাম কিছুক্ষণ আগে। শুধু বাড়িতে নয়, সারা পাড়ায় অচেতন ঘুমে ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত নৈশব্দের মধ্যে কখনো কখনো একাকিত্বের একটা স্পষ্ট ছবি ভেসে ওঠে। আমি ঠিক সেই ছবিটাই দেখছিলাম স্ট্রিট ল্যাম্পের ঝুলে পড়া আলোয়। আলোটা জ্বলছে, কালো রঙের অসার রাস্তার উপরে আলোটা হুমড়ি খেয়ে জ্বলছে। দেওয়ালের গায়ে ঝোলানো একটা ঘড়ি, খুব প্রাচীন আমলের ঝুলের দাগ স্যাঁতস্যাঁতে শ্যাওলার মতো জড়িয়ে আছে তার সর্বশরীরে। তবু ঘড়িটার মৃত্যু নেই। এখনো এই বৃদ্ধ বয়সেও তার কাঁটা পায়ে পায়ে অভিসারে হাঁটছে। সে জানে অনন্ত এই পথের শেষে সে কোনো দিনই পৌঁছতে পারবে না। তবু সে হাঁটছে, অবিরাম হাঁটছে। সামনে রেখেছি সেলফোনটা, তুমি আসবে বলে অপেক্ষা করছে সেও। কি মনে করে একটি দুটি রাত তুমি চুরি করে আসো আমার কাছে। SMS এ ভেসে ওঠে তোমার সেই আশা। খুব মিষ্টি করে ভাসিয়ে দাও কয়েকটি শব্দ। আর রাত্রি করো না আকাশ, এসো, তোমার মাথায় হাত বুলিয়ে দিয়ে আমি তোমায় ঘুম পাড়িয়ে দিই। আমি বলি, আমার ভয় করছে বৃষ্টি। তুমি বলো, ভয় কি? এই তো আমি তোমার কাছে আছি। তুমি ঘুমো, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তারপর আমি বাধ্য ছেলের মতো ঘুমিয়ে পড়ি। আমি তোমাকে দেখতে দেখতে ঘুমোই, ঘুমিয়ে ঘুমিয়ে দেখি বৃষ্টি। তোমার বিয়ের দিনে আমাকে খুব করে যেতে বলেছিলে তোমাদের বাড়ি। বলেছিলে তুমি না এলে আমার জীবনে একটা কিছু অপূর্ণ থেকে যাবে আকাশ, আমি তোমার কোনো নাই শুনবো না। যাব না করেও শেষ পর্যন্ত গিয়েছিলাম। তুমি সেদিন খুব হাসি খুশি ছিলে। তোমাকে দেখেই বোঝা গিয়েছিল তুমি ভীষণ সুখী হয়েছ। আমার অসুখ বোধহয় তুমি সেদিন দেখতেও পাওনি। কি সুন্দর লাগছিল তোমাকে সেদিন। 2 হাত মেহেন্দি রাঙানো, নীল মেশানো সবুজ রঙের বেনারসি, ঠাসা বুনটের রজনীগন্ধার মালা, আর সারা গা সোনা দিয়ে মোড়ানো। এমনিতেই তুমি সুন্দর, তার উপর এই সাজে কি অপরূপ যে তোমাকে লাগছিল। কেমন করে বলি বৃষ্টি, আমার ইচ্ছে করছিল তোমাকে ছোঁ মেরে নিয়ে আসি, শুধু একা একা দেখবার জন্য। পারিনি বৃষ্টি। শুধু কাঁপা কাঁপা হাতে একটা সস্তা ক্যামেরায় তোমার কয়েকটা ছবি তুলেছিলাম আমি। সেই ছবিগুলো আমার জীবনে আমার জন্মদিন হয়ে আছে বৃষ্টি। তুমি কি ঘুমিয়ে পড়েছো বৃষ্টি? আজ আসবে না? একটিবারের জন্য এসে আমায় ঘুম পাড়িয়ে দাও, আমি তো জেগে আছি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মাঝে মাঝে মেঘের শব্দ। বৃষ্টি নামতে পারে। বৃষ্টি হলে তোমাকে বড্ড মনে পড়ে বৃষ্টি। কে দিয়েছিল তোমার এই বৃষ্টি নাম? কতবার এই নামটাই তোমার কাছে জানতে চেয়েছি, কিন্তু কখনো তুমি বলনি আমাকে তার নাম। সেই নাম দেওয়া লোকটাকে তুমি বড্ড গোপনে রেখেছো। আচ্ছা বৃষ্টি, সেই নাম দেওয়া লোকটা কি এখনো বেঁচে আছে তোমার মধ্যে, নাকি গোপনে গোপনে থেকেই সে একদিন মরে গেছে তোমার অন্ধকারে? তাকে তোমার দেখতে ইচ্ছে করে না? ইচ্ছে করে না সেই লোকটা আগের মতো একবার এসে তোমাকে বৃষ্টি বলে ডাকুক? আচ্ছা, আমি তোমাকে বৃষ্টি বলে যখন ডাকি, তুমি সেই লোকটাকে দেখতে পাও? তাকে তুমি তোমার গোপন আস্তাপুর থেকে তুলে এনে দেখতে পাও? যাকে তুমি তোমার 19 বছর বয়সে দেখেছিলে, হয়তো কোনো এক হলদে আলোর কোণে দেখা রং গোধূলিতে। বৃষ্টি নামলো। 3টে বাজলো দেওয়ালে ঝোলানো ঘড়িটায়। রাত্রির আর কতটুকুই বা বাকি বলো? বৃষ্টি, তুমি সত্যি ঘুমিয়েছো? একটা লোককে সারা রাত্রি জাগিয়ে রেখে তোমার ঘুম আসে? কি করে পারো বলো?
তোমার পাশের বালিশের লোকটা সে তো ঘুমোচ্ছে বৃষ্টি, তার ঘুমে তো তুমি আদর মাখিয়ে দিতে ভুলে যাওনি। তাহলে আমি কেন জেগে আছি? আমি কেন জেগে থেকে থেকে একদিন ঘুমের তৃষ্ণা নিয়ে মরে যাব? বৃষ্টির ঝির ঝির শব্দ গাছের পাতায়, টগর ফুলের কুড়িগুলো উঠোনে ভিজছে। সকালে তারা ফুটবে গাছ আলো করে। সাত সকালে নতুন ফুলগুলোকে দেখে মনে হবে তুমি তুমি ফুল হয়ে গাছের শাখায় ফুটে আছো। আমি এখন জানলার ধারে উঠে এসেছি। খোলা বুকের উপরে বৃষ্টি ভেজা হাওয়া এসে আমার কষ্টকে স্নান করিয়ে দিচ্ছে। আমি সেই ভেজা স্পর্শকে বুকের মধ্যে নিয়ে ভাবছি আর কল্পনা করছি, তুমি শেষ পর্যন্ত না এসে পারোনি বৃষ্টি। তুমি জানলা টপকে এসে আমার বুকটা জড়িয়ে ধরেছ আর বলছো, তোমার খুব কষ্ট তাই না আকাশ? কি করবে বলো? তোমাকে ছাড়া আর কাউকে যে কষ্ট দেওয়ার অধিকারটুকুও আমার নেই। জানো তুমি কষ্ট পাও, কিন্তু তুমি কষ্ট পাও বলেই তো আমি কিছুটা হলেও সুখ পাই আকাশ। কারণ তোমার কষ্টের মধ্যে আমি অনুভব করি পৃথিবীর কোনো একটা মানুষ আমার মতো নিতান্ত সাধারণ একটা মানুষকে কত নিখাদ করে ভালোবাসে। কজনেই ভালোবাসা পায় বলো? বলো আকাশ, তুমি বলো, কজনে আমার মতো এই ভালোবাসা পায় তোমার মতো পাগল একটা মানুষের কাছ থেকে?